আমি এসির ব্যবহার আমরা সবাই করে থাকি, কিন্তু আজকের ভিডিওটিতে বলবো 10টা কমন প্রবলেম এসি সম্বন্ধে। সবার প্রথম যে প্রবলেমটি দেখা যায় সেটা হচ্ছে ড্রিপিং এবং ওয়াটার লিকিং। এটার মানে হচ্ছে আমাদের যে ইনডোর ইউনিট থাকে সেই ইনডোর ইউনিট থেকে জল পড়তে থাকে। এর জন্য আমাদের এসির মধ্যে যে ড্রেন পাইপটি থাকে সেই ড্রেন পাইপটি যদি ঠিকঠাক টাইট না দেওয়া হয় সেখান থেকে আমাদের ওয়াটার ড্রপ হতে থাকে। এছাড়াও ড্রেন পাইপটি পুরনো হয়ে গেলে যদি নোংরাতে বা ময়লাতে জাম হয়ে যায় তার জন্য আমাদের ইনডোরে ওয়াটার ড্রপ হতে থাকে। তাই আপনাদের প্রত্যেকটি সার্ভিসের সময় এই ড্রেন পাইপটাকে চেক করে নেওয়া অবশ্যই প্রয়োজন। সেকেন্ড যে প্রবলেমটা হলো সেটা হচ্ছে টু মাচ নয়েজ। আপনার এসি যখন ইনস্টল করেন তখন তো ঠিক থাকে, কিন্তু 6 মাস পর থেকে এসি থেকে একটা আওয়াজ আসতে থাকে। এটা কখনো কখনো হয়ে থাকে। এর মেন কারণ হতে পারে এসিকে সময় মতো সার্ভিস না করা বা ইনডোর ইউনিটে যে ফিল্টার আছে সেই ফিল্টারটা ক্লিন না করা। এই জন্য আপনার এসির ব্লোয়ার ফ্যানের এফিসিয়েন্সি কম হয়ে যায় এবং ওটা ঘোরার জন্য পাওয়ার বেশি লাগে এবং ভাইব্রেশনের জন্য সাউন্ড করতে থাকে। এর আরও একটা কারণ হতে পারে আউটডোর ইউনিটের কম্প্রেসারের সাউন্ড, তাই টাইম মতো সার্ভিস করা অত্যন্ত জরুরি। তৃতীয় প্রবলেমটি হলো গ্যাস লিকেজ। এটা একটা কমন প্রবলেম। অনেক সময় এসি চললে যদি গরম হাওয়া ভেতরে আসতে থাকে বা এসি ঠান্ডা করতে অনেক সময় লাগে, তাহলে অবশ্যই আপনাদের এসির এই গ্যাসটা একটু চেক করতে হবে। এটা পাইপ লিকেজের কারণে হয়ে থাকে, তাই যখনই কোনো রকম সমস্যা দেখা দেবে এসি সার্ভিসের সাথে সাথে গ্যাসটাকেও অবশ্যই চেক করাবেন। 4 নম্বর প্রবলেমটি হচ্ছে নট ব্লোয়িং এয়ার। এটা অনেক সময় এরকম হয়, এসি চালু করার পর এসি থেকে হাওয়া বেরোচ্ছে না। সবার আগে দেখতে হবে এসির মুখ ঠিকঠাক ওপেন হচ্ছে কিনা। তারপর এসির ফিল্টারটা যদি জাম থাকে তাহলে সেটাকে ক্লিন করতে হবে। এরপরও যদি সলিউশন না হয় তাহলে টেকনিশিয়ানকে ডাকা অবশ্যই প্রয়োজন। 5 নম্বর প্রবলেম হচ্ছে স্ট্যাটাস লাইট ব্লিঙ্কিং। এক্ষেত্রে আপনার এসি যদি কন্টিনিউয়াস ব্লিঙ্কিং করতে থাকে তাহলে এটিকে ইগনোর করা যাবে না। এর মানে আপনার এসির মধ্যে কোনো রকম বড় প্রবলেম হতে পারে, হয়তো ইলেকট্রিক ইস্যু হতে পারে বা কোনো রকম পার্টস ড্যামেজ হয়ে গেছে, যেটাকে ইমিডিয়েটলি রিপেয়ার করার প্রয়োজন। 6 নম্বর প্রবলেম ইরর কোড। স্ট্যাটাস লাইটের পাশাপাশি এরকম ইরর কোড কিছু ব্র্যান্ডের এসিতে দেখা যায়। গাড়িতে যেমন আমরা ইঞ্জিন হিট, কুলেন্ট বা ব্রেক অয়েলের যে ইরর কোড দেখি, সেরকম এসির মধ্যেও কিছু নাম্বারের মাধ্যমে এই ইরর কোডটি শো হয়। এটা থেকে বুঝতে হবে যে এসির মধ্যে অবশ্যই কিছু প্রবলেম আছে। 7 নম্বর প্রবলেমটি হচ্ছে ট্রাঙ্কিং কন্ডেনসেশন। কখনো কখনো আপনারা এসিতে যখন কভার লাগান, সেটা ইলেকট্রিক ওয়্যারে হোক বা কপার কারেন্ট হোক, তো যখন আপনারা এসি চালু করেন তো কন্ডেনসেশন প্রবলেমের জন্য এসি থেকে জল পড়তে থাকে। এক্ষেত্রে হয় যেটা, হাওয়ায় থাকা ময়েশ্চারাইজার ঠান্ডা হয়ে জলে পরিণত হয়। এটা খুব একটা বড় সমস্যা নয়, কিন্তু এটাকে ইগনোর করাও চলবে না। 8 নম্বর প্রবলেম হচ্ছে উইক ক্যাপাসিটার। এক্ষেত্রে হয় কি, ইনডোর ইউনিট চালু থাকে আর আউটডোর ইউনিট বন্ধ থাকে। ইনডোর ইউনিট থেকে রুম টেম্পারেচারের মতো হাওয়া বেরোতে থাকে। উইক ক্যাপাসিটার বোঝার সহজ উপায় হচ্ছে আউটডোর ইউনিটকে লক্ষ্য করা। এটি প্রত্যেক 30 সেকেন্ড ছাড়া ছাড়া একটি সাউন্ড করতে থাকে। মনে হবে 30 সেকেন্ড ছাড়া ছাড়া এটি অন হচ্ছে এবং অফ হচ্ছে। এটা একটা উইক ক্যাপাসিটারের প্রবলেম। 9 নম্বর হচ্ছে ইস্যু উইথ কন্ডেন্সার ফ্যান মোটর। কখনো কখনো আউটডোরের ইউনিটের যে ফ্যান আছে তার মোটরটি খারাপ হয়ে যায়, যার ক্ষেত্রে আপনার এসি হিট হয় এবং এসি ঠিকঠাক ঠান্ডা হতে পারে না। 10 নম্বর প্রবলেম হচ্ছে এসি ট্রিপিং প্রবলেম। এটা কোনো এসির প্রবলেম নয়, এটা আপনাদের ইলেকট্রিসিটির প্রবলেম। এটা হতে পারে বারবার আপনার এসির লোডের জন্য এমসিবি ট্রিপ হয়ে যাচ্ছে, মানে আপনার যে এসি লোড আছে সেই অনুযায়ী আপনি ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারছেন না, সেই অনুযায়ী আপনি এমসিবি বা মেন সুইচ ইউজ করতে পারছেন না, সেই জন্যই প্রবলেমটি হয়ে থাকে। এটা অবশ্যই আপনাকে ইলেকট্রিশিয়ানকে দেখাতে হবে। তাই আজকের ভিডিওতে আলোচনা করলাম যে এসির 10টা কমন প্রবলেম, যেগুলো আপনাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।